ବାଲେଶ୍ୱର ସୀମାରେ ଅଟକିଛି କୁକୁଡ଼ା ଗାଡ଼ି। ଯାହା ସୂଚନା ରହୁଛି, ବାର୍ଡ ଫ୍ଲୁ ଭୟରେ ବର୍ତ୍ତମାନ ସୀମାରେ ଅଟକିଛି ଅଣ୍ଡା ଟ୍ରକ୍ ଏବଂ କୁକୁଡ଼ା ଗାଡ଼ି। 50ରୁ ଅଧିକ ଟ୍ରକ୍କୁ ଅଟକାଇଛି ପଶ୍ଚିମବଙ୍ଗ ପୋଲିସ। ଓଡ଼ିଶାରେ ପୁରୀ ଏବଂ ପିପିଲି ଏବଂ ଏହାର ଆଖପାଖ ଅଞ୍ଚଳଗୁଡ଼ିକରେ ବର୍ତ୍ତମାନ ବାର୍ଡ ଫ୍ଲୁ ବ୍ୟାପୁଥିବା ବେଳେ ପଶ୍ଚିମବଙ୍ଗକୁ ଚାଲାଣ ହେଉଥିବା କୁକୁଡ଼ା ଗାଡ଼ି ଏବଂ ଅଣ୍ଡା ଗାଡ଼ିଗୁଡ଼ିକୁ ପଶ୍ଚିମବଙ୍ଗ ଭିତରକୁ ପ୍ରବେଶ କରିବା ପୂର୍ବରୁ ଅଟକ ରଖାଯାଇଛି। ବାର୍ଡ ଫ୍ଲୁ ଭୟରେ ସୀମାରେ ଅଟକିଛି ଅଣ୍ଡା ଟ୍ରକ୍ ଏବଂ କୁକୁଡ଼ା ଗାଡ଼ି। ଓଡ଼ିଶା ପଶ୍ଚିମବଙ୍ଗ ସୀମାନ୍ତ ଅଞ୍ଚଳରେ 50ରୁ ଅଧିକ ଅଣ୍ଡା ଟ୍ରକ୍କୁ ଅଟକାଇଛି ପଶ୍ଚିମବଙ୍ଗ ପୋଲିସ। ଆନ୍ଧ୍ରରୁ ଆସାମ ଯାଉଥିବା ଅଣ୍ଡା ଗାଡ଼ିକୁ ବାର୍ଡ ଫ୍ଲୁ ଭୟରେ ପୋଲିସ ଛାଡ଼ୁନଥିବାରୁ ଅଟକି ରହିଛି। ଏ ସମ୍ପର୍କରେ ଅଧିକ ସୂଚନା ପାଇଁ ଆମ ପ୍ରତିନିଧି ପ୍ରସଞ୍ଜିତ ଦାସ ରହିଛନ୍ତି। ପ୍ରସଞ୍ଜିତ, ବର୍ତ୍ତମାନ କେତୋଟି ଏଭଳି ଅଣ୍ଡା ଏବଂ କୁକୁଡ଼ା ଗାଡ଼ିକୁ ସୀମାନ୍ତରେ ଅଟକ ରଖାଯାଇଛି ଏବଂ ଏହି ଗାଡ଼ିଗୁଡ଼ିକ କେଉଁଠାରୁ କେଉଁଠାକୁ କୁକୁଡ଼ା ଏବଂ ଅଣ୍ଡା ନେଇ ଯାଉଥିଲେ? ନିଶ୍ଚୟ, ଯୋଉ କଥା ଆପଣ କହୁଥିଲେ କି ଯୋଉ ସୀମାବର୍ତ୍ତୀ ଅଞ୍ଚଳ ରହିଛି ପଶ୍ଚିମବଙ୍ଗ ଏବଂ ଓଡ଼ିଶା ସୀମାବର୍ତ୍ତୀ ଯୋଉ ଲୋକନାଥ ବର୍ଡର ରହିଛି, ସେଠାରେ ଯେତେବେଳେ ଅଣ୍ଡା ଟ୍ରକ୍ ଏବଂ କିଛି କୁକୁଡ଼ା ଗାଡି ଯାଉଥିଲା, ତ ଯେହେତୁ ଓଡ଼ିଶାରେ ବର୍ତ୍ତମାନ ସମୟରେ ବ୍ଲାଡ୍ ଫ୍ଲୁକୁ ନେଇକି ଗୋଟେ ଭୟାବହ ସୃଷ୍ଟି ହୋଇଛି, ତାକୁ ନେଇକି ପଶ୍ଚିମବଙ୍ଗ ପୋଲିସ 50ରୁ ଅଧିକ ଅଣ୍ଡା ଟ୍ରକ୍କୁ ଅଟକ ରଖିଛି ଏବଂ ସୀମା ଅଞ୍ଚଳକୁ ଛାଡ଼ୁନାହିଁ। ତ ଆମେ କହିପାରିବା ଏଇ ଯୋଉ ଅଣ୍ଡା ଟ୍ରକ୍ ଗୁଡିକ ଯାହା ସୂଚନା ରହିଛି ଆନ୍ଧ୍ରରୁ ଆସାମ ଅଭିମୁଖେ ଯାଉଥିଲା, ଯେହେତୁ ଆନ୍ଧ୍ରରୁ ଆସିଥିଲା ଏଇ ଟ୍ରକ୍ ଗୁଡିକ ଓଡ଼ିଶା ହୋଇ ପଶ୍ଚିମବଙ୍ଗ ହୋଇ ଆସାମକୁ ଯାଇଥାନ୍ତା। ଯେହେତୁ ଓଡ଼ିଶାରେ ଗୋଟେ ଭୟାବହ ସୃଷ୍ଟି ହୋଇଛି ବର୍ତ୍ତମାନ କୁକୁଡ଼ାରେ, ଯେହେତୁ ବ୍ରଏଲର କୁକୁଡ଼ାରେ ବ୍ଲାଡ୍ ଫ୍ଲୁ ର ଆତଙ୍କ ସୃଷ୍ଟି ହୋଇଛି, ତାକୁ ନେଇକି ବର୍ତ୍ତମାନ ସୀମାବର୍ତ୍ତୀ ଅଞ୍ଚଳରେ ପୋଲିସ କଟକଣା ଲାଗୁ କରିଛି ଏବଂ ଯୋଉ ଅଣ୍ଡା ଟ୍ରକ୍ ଗୁଡିକ ରହିଛି ପାଖାପାଖି 50ରୁ ଅଧିକ ଯୋଉ ଅଣ୍ଡା ଟ୍ରକ୍ ଗୁଡିକ ରହିଛି ତାକୁ ଫେରାଇ ଦେଇଛି। ଅନ୍ୟପଟେ ଯୋଉଭଳି ଭାବେ ଓଡ଼ିଶାରୁ ମଧ୍ୟ ସେଇ ଯୋଉ କୁକୁଡ଼ା ପିକଅପ୍ ଗୁଡିକ ଯାଉଥିଲା, କିଛି ପିକଅପ୍ରେ ଯୋଉ କୁକୁଡ଼ା ଯାଉଥିଲା ବ୍ରଏଲର କୁକୁଡ଼ା, ସେଗୁଡିକ ମଧ୍ୟ ପଶ୍ଚିମବଙ୍ଗ ମଧ୍ୟକୁ ଏଣ୍ଟ୍ରି କରିବାକୁ ଦେଇନାହିଁ ପଶ୍ଚିମବଙ୍ଗ ପୋଲିସ ଏବଂ ସେଗୁଡିକ ଫେରାଇ ଦେଇଛି। ଯାହା ବର୍ତ୍ତମାନ ସୂଚନା ଆସୁଛି କି ଯୋଉ ଅଧିକାରୀମାନେ ପୋଲିସର ଅଧିକାରୀମାନେ ରହିଛନ୍ତି, ସେମାନେ କହୁଛନ୍ତି କି ଆମେ ଆମର ପଶ୍ଚିମବଙ୍ଗ ଅଧିକାରୀଙ୍କ ସହିତ ଆଲୋଚନା ପରେ ଏଇ ଯୋଉ ଅଣ୍ଡା ଟ୍ରକ୍ ଗୁଡିକ ରହିଛି ତାକୁ ଛାଡ଼ିବୁ, ଯେହେତୁ ବର୍ତ୍ତମାନ ସମୟରେ ଅନୁମତି ନାହିଁ, ଆପଣମାନେ ବର୍ତ୍ତମାନ ଯାଇପାରିବେନି। ଆକୁ ନେଇକି ଆମେ କହିପାରିବା ଯୋଉ ଟ୍ରକ୍ର ଅଣ୍ଡା ଟ୍ରକ୍ର ଡ୍ରାଇଭର ହେଲ୍ପର ମାନେ ରହିଛନ୍ତି, ସେମାନେ ବି ମଧ୍ୟ ଆଶଙ୍କା କରିଛନ୍ତି ଏବଂ ମତାମତ ମଧ୍ୟ ଦେଇଛନ୍ତି, କହିଛନ୍ତି ଯେହେତୁ ଓଡ଼ିଶାରେ ବର୍ତ୍ତମାନ ବ୍ଲାଡ୍ ଫ୍ଲୁର ଗୋଟେ ପ୍ରକାର ଆଶଙ୍କା ରହିଛି ଏବଂ କୁକୁଡ଼ା ଦେହରେ କ'ଣ ଗୋଟେ ରୋଗ ରହିଛି, ତାକୁ ନେଇକି ପଶ୍ଚିମବଙ୍ଗ ପୋଲିସ ଛାଡ଼ୁନାହିଁ ବୋଲି ସେମାନଙ୍କୁ କହିଥିଲେ। ତ ଆକୁ ନେଇକି ଅନେକ ଟ୍ରକ୍ ଗୁଡିକ ବର୍ତ୍ତମାନ ସମୟରେ ଛିଡ଼ା ହେଇଛି ଏବଂ ସେମାନେ ମଧ୍ୟ ତାଙ୍କର ଯୋଉ ମାଲିକ ରହିଛନ୍ତି ଆନ୍ଧ୍ରର ମାଲିକ ତାଙ୍କ ସହିତ ଆଲୋଚନା କରୁଛନ୍ତି। ଆପଣ ଟିକେ ଏଠି ଅଟକାଇବା ପାଇଁ ଚାହୁଁଛି, କିଛି ପ୍ରତିକ୍ରିୟା ମଧ୍ୟ ଆସୁଛି, ତା ଉପରେ ନଜର ପକାଇ ନେବା, ମୁଁ ପୁଣି ଫେରୁଛି ଆପଣଙ୍କ ପାଖକୁ। ଆଟକାଲ ବୋଲଛେ ବୋଲଛେ ବେଙ୍গল সরকারের নির্দেশ আছে যে ডিম গাড়ি আর মুরগির গাড়ি যাবে না বেঙ্গলে। আমরা আসছি অন্ধ্রপ্রদেশ থেকে আর যাব আসাম, তো বলছে বেঙ্গলতে কোনো গাড়ি যাবে না। আমি এসছি আজ ভোর 5টার সময়, এই গাড়িগুলো এসছে কালকে রাত্রি 10টার সময়। পুলিশ তাহলে ছাড়ছে না আপনার? না, পুলিশ ছাড়ছে না, বলছে আমাদের উপর থেকে অর্ডার না আসা পর্যন্ত আমরা ডিম গাড়ি ছাড়তে পারবো না। এই ডিমের মধ্যে মুরগির মধ্যে কোনো সমস্যা দেখেছে, ওই জন্য বেঙ্গল গভর্নমেন্ট চাইছে না কোনো বাইরের ডিম আর মুরগির গাড়ি বেঙ্গলে ঢুকুক, ওই জন্য বেঙ্গল বর্ডারে সব আমাদের গাড়ি আটকে রেখে দিয়েছে। তো আমরা এখানে 40-50টা গাড়ি এখানে বসে আছি কাল দুপুর 3টে থেকে, এখনো পর্যন্ত কোনো গাড়ি ছাড়েনি। তো বললো আমাদের কাছে যখন অর্ডার আসবে তখনই আপনাদের গাড়ি বেঙ্গলে প্রবেশ করতে দেওয়া হবে, নাহলে এখন আপনারা ওই বর্ডারেই বসে থাকুন। প্রসঞ্জিত, আমি মধ্য কিছু যে ট্রক চালক রয়েছে সেমানকর প্রতিক্রিয়া মধ্য শুনিপারুথলো, সমস্তে কহুচন্তি যে পশ্চিমবঙ্গ ভিতরকু এই ট্রক গুড়িকু পশিবাকু দিয়া যাও নাহি, কেউভলি ভাবরে বা কেউ মাধ্যম দেই অনুমতি দিয়া যিব, কিছু পরীক্ষা নিরীক্ষা করা যাউচি কি, স্যাম্পল কিছু সংগ্রহ করা যাউচি কি, কাহি কি পশ্চিমবঙ্গ ভিতরকু প্রবেশ করিবা পাই দিয়া যাও নাহি, কেবল বার্ড ফ্লু ভয় না অন্য কিছু কারণ রহিছি? প্রসঞ্জিত দেখন্তু, প্রাথমিক পর্যায়ে যা আমার পাখে সূচনা রয়েছে, যে ড্রাইভর মানে রয়েছেন এবং হেল্পর মানে কর্মচারী মানে রয়েছেন ট্রক্রে, যে মানে আন্ধ্রর নেইকি আসছেন অন্ডা গুড়ি, তাঁর কহা কথা হচ্ছে কি যেহেতু ব্লাড ফ্লুর গোটে প্রকার ভয় রয়েছে, তাকে নেইকি হি কেবল পশ্চিমবঙ্গ পুলিশ ছাড়ু না, কিন্তু যেহেতু আলোচনা বর্তমান সময় চালছে তাঁর প্রশাসনিক স্তরের সরকার স্তরের আলোচনা চালছে, যেহেতু বর্তমান সময় এ যে অন্ডা গুড়ি রয়েছে সেগুলিক আন্ধ্রর আসিছে, তো সেগুলিক ওড়িশার নুহে, তাকে নিয়ে কোণী ভয়াবহ হবার আবশ্যক নাই, সে দিগরে আলোচনা চলছে। পশ্চিমবঙ্গ পুলিশ বর্তমান কুচি যে আমি এনেকি প্রশাসন পক্ষর সরকার পক্ষর অনুমতি নৌছু এবং আলোচনা করছু, আলোচনা পরে আবশ্যক হলে আপনার ছাড়বু, তো সে সময় পর্যন্ত আপনার অপেক্ষা করুন।
প্রসেনজিৎ আউ এক দিগ প্রতি আমি নজর পকাইবা, ওড়িশার পাখাপাখি পুরী এবং এর আখপাখ কিছু অঞ্চলের পাখাপাখি তিন রু চারিটি জায়গায় বার্ড ফ্লু ব্যাপিছে, কিন্তু আন্ধ্রপ্রদেশের তো সেভাবে কিছু খবর আসুনা, কাহিকি আন্ধ্রপ্রদেশের এই গাড়িগুড়ি অটকা যাই, যা আপনার কৌন যে বার্ড ফ্লু ভয়জনিত কিছু কারণ রয়েছে সেইপা অটকা যাই, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার পক্ষর কিছু স্পষ্টীকরণ রখাগলা কি যে কেবে এই ট্রকগুড়ি ছড়া যাব, কারণ এই ট্রকগুড়ি আসাম যাত্রা করছেন আন্ধ্রপ্রদেশ। নিশ্চয় ভাবে এ নেই দেখুন সেমানে মধ্য যে পুলিশ অধিকারী মানে বর্ডরে রয়েছেন সেমানে তাঙ্কর উপরিষ্ঠ অধিকারী এ বাবদরে সূচনা দিয়েছেন কি যে ট্রক গুড়িক রয়েছে সেগুলি ওড়িশার নুহে সেগুলি আন্ধ্রপ্রদেশ আসছে এবং পশ্চিমবঙ্গ হয়ে আসাম কু যাব। এ দিগরে বর্তমান সময় আলোচনা চালছে, যেহেতু গতকালি বিলম্বিত রাতে ঠার এবং আজি সকাল ঠার 50 অধিক ট্রক গুড়িক সীমাবর্তী অঞ্চলের রয়েছে, তা পছকু মধ্যে অনেক ট্রক ছিড়া হবার দৃশ্য দেখা মিলছে। তো এ দিগরে বর্তমান সময়ে সরকার প্রশাসন আলোচনা করে তুরন্ত কিভাবে ভাবে ট্রক গুড়ি ছাড়ব সে নিয়ে কি বর্তমান সময়ে আলোচনা চলছে। আমি মধ্যে আশা করা যেহেতু সেমানে বিলম্বিত রাতে সকাল পর্যন্ত ঘণ্টা ঘণ্টা ধরি বর্তমান সময়ে অপেক্ষা করছেন এবং সেমানে মধ্যে অধৈর্য হলেন, তো এ দিগরে তুরন্ত পশ্চিমবঙ্গ প্রশাসন এবং সরকার আলোচনা করে তুরন্ত সে ট্রক গুড়ি ছাড়া। নিশ্চিন্ত ভাবে প্রসেনজিৎ, প্রসেনজিৎ আমি কইপার যে যেভাবে ভাবে এ ট্রক গুড়িক বর্তমান অটকিছি সীমান্ত অঞ্চলের, প্রসেনজিৎ আউ এক কথা জাঁয়া চাহিবু, এ ট্রক গুড়িক যেহেতু অটকিছি পাখাপাখি কেতে ট্রক এইভাবে ভাবে লাইনে ঠিয়া হয়েছেন, কারণ আমি দেখা পাওছু পাখাপাখি শতাধিক ট্রক মধ্যে হবে এইভাবে লাইনে ঠিয়া হয়েছেন, এই ট্রকর লাইনে ঠিয়া হওয়ার সংখ্যা আহরি বড়ুচি না যেতিকি ট্রক লাইনে ঠিয়া হয়েছিল সেতিকিরে হি সীমিত রয়েছেন? নিশ্চয় ভাবে দেখুন যেতিকি ট্রক বর্তমান আসিছিলে আন্ধ্রপ্রদেশ রু পাখাপাখি 50 রু ঊর্ধ্ব হব বলি যা সূচনা রয়েছে, যেগুড়ি আপনার দেখুছেন ট্রক গুড়ি সীমাবর্তী অঞ্চলের লম্বা লাইন রে ছিড়া হয়েছেন ধাড়ি কু ধাড়ি করে এবং লম্বা লাইন রে, তো আকু নিকি আমি কইপারিবা পাখাপাখি 2 ঘন্টা পূর্বরু কিছু পিকঅপ রে কুকুড়া যাউছিলা বয়লর কুকুড়া, সে কুকুড়া গাড়ি কু মধ্য পশ্চিমবঙ্গর যে বর্ডর রয়েছে দান্তুন অঞ্চলের সেটা কু পুলিশ এন্ট্রি করিয়া কু দেই নথিলা এবং সে যে কুকুড়া গাড়ি কু রয়েছিলা তাকু ফেরে দেইছিলা, তো যেহেতু বর্তমান গতকালি রাতে ঠার বিলম্বিত রাতে কিছু ট্রক প্রথমে অন্ডা ট্রক আসছিল তা পরবর্তী সময়ে সকাল ধাড়ি কু ধাড়ি করে পাখাপাখি বর্তমান সময় পর্যন্ত যা জনাপড়ছে 50 পাখাপাখি ট্রক ছিড়া হয়েছে এবং আহরি মধ্যে আসিপারে, কিন্তু বড় কথা হচ্ছে যেহেতু বর্তমান আলোচনার কোণী নিষ্কর্ষ বাহি না অনুমতি উপর অধিকারীকর মিলি না সেইপাই পুলিশ বর্তমান সে ট্রক গুড়ি ছাড়ু না, যেহেতু ট্রক ড্রাইভর মানে বর্তমান সময়ে পুলিশ কু মধ্যে এ বাবদরে সূচনা দিয়েছেন যে দায়িত্বরে থিবা যে পশ্চিমবঙ্গর পুলিশ মানে তাঙ্কু আন্ধ্রপ্রদেশ আসিবা ট্রকর ড্রাইভর মানে কইছেন কি আন্ধ্রর অন্ডা এগুড়িক এগুড়িক ওড়িশার নুহে। নিশ্চিন্ত ভাবে প্রসেনজিৎ আপনার মধ্যে পুরা স্থিতি উপর নজর রখিথান, আগকু পশ্চিমবঙ্গ সরকার নিষ্পত্তি কম নেউছেন, কারণ আন্ধ্রে আসিথিবা এই অন্ডা গাড়িগুড়িক আসাম কু যাত্রা করুথা বেলে কাহিকি সীমান্তরে এভাবে অটকা যাইছি, কারণ বার্ড ফ্লুর তো ভয় ওড়িশার অছি আন্ধ্রপ্রদেশের সেভাবে কিছু না, কাহিকি এভাবে ভাবে ট্রক গুড়িক এটি অটকা যাইছি সীমান্তরে সে নিয়ে আন্ধ্র পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গ সরকার কম নিষ্পত্তি নেউছেন কিভাবে আলোচনা করা যাচ্ছে নজর রখিথান। বহুত বহুত ধন্যবাদ প্রসেনজিৎ আপনার সমস্ত সূচনা পাই, যেভাবে আমি প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছে অধিক তথ্য দেউলে যে বালেশ্বর সীমান্তরে বর্তমান কুকুড়া অন্ডা নিয়ে যাওয়া গাড়িগুড়ি যা আন্ধ্রপ্রদেশ আসাম কু যাওয়া সে গাড়িগুড়ি পশ্চিমবঙ্গ দিয়ে আসাম কু যাত্রা করা বেড়ে বর্তমান এই ট্রকগুড়ি বালেশ্বর সীমান্তরে অটক রখা যাই, পশ্চিমবঙ্গ সরকার এই ট্রকগুড়ি আন্ধ্রু আসি অন্ডা গাড়িগুড়ি পশ্চিমবঙ্গ ভিতরে প্রবেশ করা অনুমতি দেউনা, যা ফলে 50 অধিক এইভাবে অন্ডা ট্রক বর্তমান বালেশ্বর সীমান্তরে অটকি রয়েছে দেখা মিলুছে।